আসসালামু আলাইকুম। রেস্টোরেশন ইলেকট্রনিক্স বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আমাদের মাঝে আরেকটা প্রোডাক্ট আসে সার্ভিসিংয়ের জন্য। প্রোডাক্টটা ভাই নিয়ে আসেন। এটার মডেল হচ্ছে MSC GNZ8D। এটার ফার্স্ট প্রবলেম হচ্ছে পাওয়ার আসে না। হ্যাঁ, পাওয়ার আসে না। আর যদি বা সে আসবে 5 বার 7 বার, মানে 5-7 বার ট্রাই করলে ওর মতো একবার পাওয়ারটা আসে। তো যাই হোক, এর জন্য আমি পাওয়ার এনেই আপনাদেরকে ভিডিওতে দেখালাম। কারণ আবার একবার পাওয়ার চলে গেলে আসবে না, আবার সার্ভিসিং করে নিয়ে আসতে হবে। তো পাওয়ার না থাকলে তো আদার্স প্রবলেমগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। এটা আদার্স প্রবলেমগুলো হলো সুইচগুলো ঠিকমতো কাজ করে না। সেটা অনেকদিন বাইক ফেলে রেখেছিলেন, পরে আমার ভিডিও দেখে বাইক সেটটা নিয়ে আসেন আগ্রহ করে। আর এটা কোনো সাউন্ড নেই, গান কিন্তু চলতেছে। হ্যাঁ, গান চলতেছে আর অ্যানালাইজার লাইটও খেলতেছে, কিন্তু কোনো সাউন্ড নেই। নিজে লাগিয়ে রাখলাম ফ্রন্ট স্পিকারে, কোনো সাউন্ড নেই। যদি আবার তারটা খুলে আমি সারাউন্ডে দেই, এই সারাউন্ডে বাজে, কোনো রকমভাবে সাউন্ডটা আসে। হ্যাঁ, সারাউন্ডে 2 লাইন এরকম আসে, আর ফ্রন্টে কোনো সাউন্ড নাই। এবং এটার স্পিকারগুলো আপনাকে আমি দেখাই। এই হচ্ছে এটা স্পিকারের কন্ডিশন। একটার পেপার ঠিক আছে, আর আরেকটা পেপার নেই, একদম যা ছিল ইঁদুর খেয়ে, শুধু মাঝখানে ক্যাপটা রেখে দিছে। হ্যাঁ, শুধু মাঝখানে ক্যাপটা রেখে দিছে। এই দেখতে পাচ্ছেন নাকি জানি না, ক্যামেরায় বোঝা যায় নাকি। এই হলো এটা প্রোডাক্ট কন্ডিশন। যাই হোক, এটা আমি ফুল রেস্টোরেশন করব। চলে আসলাম ভিডিওর সেকেন্ড পার্টে। সেটটা আমি পার্ট বাই পার্ট খুললাম। এই হলো আপনাদের ট্রান্সফরমার অবস্থা। প্রোলজিক বোর্ড, স্টেরিও বোর্ড, এগুলো ভিতরের ক্যাচিংয়ের অবস্থা, এগুলো সামনা। সেটটার মধ্যে যদি আমি কিছু ফ্রেশ পেয়েছি তো একমাত্র সাইড বোর্ডটাই, কিন্তু সিস্টেম বা মিক্সচার আইসির ঠ্যাংয়ের অবস্থা ভালো না। এমনই ফাঙ্গাস পড়ছে, হয়তো একটু পরিষ্কার করতে গেলে ঠ্যাং ভেঙে যাবে, এরকম একটা অবস্থা। খুব সাবধানে এটা আমাকে কাজ করতে হবে। ঠিক আছে, করবো ইনশাআল্লাহ, আমার চেষ্টা আমি করব। বাকিটা আল্লাহ ভরসা, দেখি কি হয়। সাথেই থাকুন। কমপ্লিট হোক না হোক অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সেটটা আমি টোটালি খুলে আপনাদের মাঝে নিয়ে আসছিলাম। এখন খুলে টোটালি কমপ্লিট করলাম। স্টেপ বাই স্টেপ ফুল ওয়াশ করলাম। ট্রান্সফরমার বোর্ড হোক, আপনার প্রোলজিক বোর্ড হোক, প্রোলজিক বোর্ড, অ্যাম্প্লিফায়ার বোর্ড, সব কিছুই টোটালি সব কিছুই সব ওয়াশ করলাম। সব কিছু ওয়াশ করলাম। যা যা প্রবলেম ছিল, পার্টস, ক্যাপাসিটার, রেজিস্ট্যান্স যাই ছিল, এগুলো সব মেপে টেপে যা যা প্রবলেম ছিল, যা যা নষ্ট ছিল, সবই ঠিকঠাক করলাম, সব চেঞ্জ করে দিলাম। এখন ফিটিংসের দিকে যাব। ফিটিংস করে কমপ্লিট করে আপনাদের মাঝে নিয়ে আসবো, সাথেই থাকবেন। আলহামদুলিল্লাহ, সেটটার তৃতীয় পার্ট নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। সেটটা সম্পূর্ণ কমপ্লিট করে ফেললাম। পাওয়ার প্রবলেম ছিল, সাউন্ড প্রবলেম ছিল, হ্যাঁ, যে কোনো যা যা প্রবলেম ছিল সব কিছুই আলহামদুলিল্লাহ সলভ করে দিলাম। এখন যেটাতে যেভাবে দেই সেটা সেভাবেই কাজ করবে। প্যাটার্নে চলে যাই, আর তারপর আপনার এই ক্যাডিটে চলে যাই, গ্রব, ইকুয়ালাইজার, গ্রব, হ্যাঁ, যেটা যে ফাংশনে দেয় সেটা সেভাবেই কাজ করবে। এই হলো আমাদের কাজের কন্ডিশন। ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট, থার্ড পার্ট, সব পার্টে আপনারা দেখেছেন স্টেপ বাই স্টেপ আমি কীভাবে সার্ভিসিং করেছি। সেটার কন্ডিশন আগে কি ছিল, এখন কি হয়েছে, ভিতরে বাহিরে যা ছিল সব, ভিতরে বাহিরে যা ছিল, যেখানে আমার চোখে বাজছে, যা যা সার্ভিসিং করার প্রয়োজন ছিল সব কিছুই সার্ভিসিং করে দিয়েছি। সব কিছুই করে ফুল কমপ্লিট করে দিই। এই হলো আমাদের কাজের কন্ডিশন। যারাই কাজ করাতে চাচ্ছেন অবশ্যই আমার নাম্বারে ফোন করবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, এবং আসার আগে অবশ্যই ফোন করে আসবেন, অবশ্যই ফোন করে আসবেন। আমার ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 10, বেনারসি পল্লী মার্কেট। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনাদের পরিচিতদের মাঝে অবশ্যই শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।